দুইজন কি পাজল চ্যালেঞ্জ নিয়ে এসেছো এখানে? হ্যাঁ। তোমরা কি খুব আনন্দিত? হ্যাঁ। আমরাও খুব আনন্দিত সবাইকে আনন্দ দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে রুয়াইফি তুমি আমাকে বলো যে তুমি আজকে কি পাজল চ্যালেঞ্জটা দেখাতে চাইছো? ফ্রোজেন পাজল চ্যালেঞ্জ। ফ্রোজেন পাজল চ্যালেঞ্জ? আচ্ছা, ওয়াও, দেখি তো তোমারটা। সত্যি অনেক সুন্দর। আচ্ছা, এবার আমরা যাব সাবিয়ার কাছে। সাবিয়া, বলো তুমি আজকে কি পাজল চ্যালেঞ্জটি দিতে চলেছো? আমি আজকে বারবি পাজল চ্যালেঞ্জ দিতে চেয়েছি। ও আচ্ছা, তাহলে তোমরা দুইজন বারবি এবং ফ্রোজেন পাজল চ্যালেঞ্জটি নিয়েছো, তাই তো? ঠিক আছে, দেখি তোমার বারবিটা। ওয়াও, সুন্দর। তাহলে আমরা এখন ওয়াও সাবিয়া, সুন্দর হচ্ছে তোমার পাজলটা। খুব তাড়াতাড়ি করছো মনে হচ্ছে। তোমার ভিতরে এক্সাইটমেন্টটা কেমন? অনেক ভালো। অনেক ভালো। তুমি কি হ্যাপি? ইয়েস। ওয়াও। আমাদের রুয়াইফি, আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি কি পাজলটি শেষ পর্যন্ত শেষ করতে পারবেন? ইনশাআল্লাহ। ওহ, থ্যাংক ইউ। হয়ে যাবে হচ্ছে। হ্যাঁ, হয়ে যাবে। কাছাকাছি দেখে আমি দেখতে পাচ্ছি রুয়াইফির যে পাজলটা আছে সেটা কিছুটা শেষের দিকে। আমি খুব খুশি যে সে তাড়াতাড়ি করার চেষ্টা করছিল এবং সে করছে।
অল্প সময়ের মধ্যেই চ্যালেঞ্জ শেষ করেছো। তোমাদের চ্যালেঞ্জটি তো অনেক মজার ছিল। তোমাদের কেমন লেগেছে? অনেক মজা। তোমরা কি এরকম আরো অনেক গেমস খেলতে চাও, চ্যালেঞ্জ নিতে চাও? হ্যাঁ। ওয়াও, তাহলে আমিও খুব এক্সাইটেড তোমাদেরকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য। তাহলে বন্ধুদেরকে তোমরা বাই বাই দিয়ে দাও, যে আগামী দিনের চ্যালেঞ্জ নিয়ে তোমরা আসবে এই প্রত্যাশায় তাদের শুভকামনা দাও এবং তাদেরকে আল্লাহ হাফেজ জানিয়ে দাও।